নাক ডাকাও কি কোনো রকম অ্যালার্জি? দেখুন, দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে যাদের অ্যালার্জিক রাইনাইটিস আছে তাদের নাকের যে লোকাল ডিফেন্স সিস্টেম যেটা নাকের মধ্যে, সেটাকে বলা হচ্ছে টার্বিনেট। সেই টার্বিনেট বড় হয়ে যায় যাদের অ্যালার্জি সমস্যা থাকে। এবার টার্বিনেট বড় হলে কি হবে, হাওয়া যাওয়ার যে রাস্তাটা সেটা সরু হয়ে যাবে। মানে এইটা যদি তোর নাকের যাওয়ার জায়গা থাকে, এখানে যদি একটা এত বড় টার্বিনেট বড় হয়ে থাকে জিনিস, তাহলে নেট হাওয়া যাওয়ার রাস্তাটা কম। এবার যখনই একটা সরু জায়গার মধ্যে দিয়ে ফোর্সফুলি বা জোর করে হাওয়া যাবে, তখনই হচ্ছে আওয়াজ প্রডিউস হবে, সেটাই নাক ডাকা। তো এটা অ্যালার্জির জন্য হতে পারে। আরেকটা কারণ হতে পারে যাদের ধরুন ওজনটা একটু বেশির দিকে, বা যাদের হচ্ছে একটুখানি মাসেলের স্ট্রেংথটা কম আছে, ঘুমোলেই জিভ উল্টে যায় বা রেসপিরেটরি মাসেলগুলো ক্লোজ হয়ে যায়, ঠিক আছে, সেই সব পেশেন্টদের হচ্ছে একটা রোগ হতো, সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তার জন্যও নাক ডাকা হতে পারে। সেটা নট নেসেসারিলি রিলেটেড টু অ্যালার্জি। তাহলে কোন নাক ডাকাটাই আবার হার্ট অ্যাটাক হতে পারে? দুটোতেই হার্ট অ্যাটাক হতে পারে। যখনই হচ্ছে আপনার অক্সিজেন স্যাচুরেশন কমে যাবে বডিতে ডিউ টু এনি রিজন, এই অ্যালার্জিক রাইনাইটিসের জন্য হোক বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার জন্য হোক। যদিও অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে এর হার্ট অ্যাটাক হওয়ার চান্সটা বেশি, কারণ নর্মালি যখন পেশেন্ট জেগে আছেন সেই সময় অক্সিজেন স্যাচুরেশনের সমস্যা হচ্ছে না, কিন্তু যখনই ঘুমোচ্ছেন তখনই হচ্ছে ওনার এয়ারওয়েটা, ওপরের যে শ্বাসনালীটা সেটা কোল্যাপস করে যাচ্ছে, দিয়ে সাডেনলি অক্সিজেন স্যাচুরেশন একটা কমে যাচ্ছে। সেইটাতেই বডির যেটা ফ্লাইট অ্যান্ড ফাইট রেসপন্স, যে নিজেকে বাঁচাতে হবে, সেই রেসপন্সটা অ্যাক্টিভেট হচ্ছে, সে ঘুম থেকে পেশেন্টকে তুলে দিচ্ছে, দিয়ে আবার স্যাচুরেশনটা উঠে যাচ্ছে। এই যে সিম্প্যাথেটিক রেসপন্স, মানে যেটার জন্য আর কি ঘুমটা ভেঙে গিয়ে অক্সিজেন স্যাচুরেশনটা বাড়ছে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি মানে আলটিমেটলি হার্ট অ্যাটাকের চান্সগুলো বাড়িয়ে দেয়। হার্ট অ্যাটাক বলে শুধু না, হার্ট অ্যাটাক, প্রেশার, সুগার, ওজন বাড়ানো, সকালবেলা এক্সেসিভ ঝিমুনি হওয়া, মুড আর যে প্রচণ্ড ইরিটেটেড হয়ে থাকা, ডিপ্রেসড হয়ে থাকা, অ্যাংজাইটি, সবই কিন্তু এটার থেকে হতে পারে। এবার এটা অ্যালার্জিক রাইনাইটিসেও হতে পারে, যে নর্মাল টাইমে যখন ঘুমোচ্ছে তার নাকটা মোটামুটি হয়তো খোলা আছে, ইনফিয়াটারমেন্ট হাইপারট্রফি হলেও রাত্রিবেলায় অ্যালার্জির জন্য এই যে কনজেশনটা আরও বেশি বেড়ে গেল, নাকটা পুরোপুরি বন্ধ হয়ে গেল, তখন সে হয়তো মুখ দিয়ে ব্রিথ করছে, হয়তো গলায় টনসিলটাও ফুলে আছে, সেটা দিয়েও ব্রিথ করতে অসুবিধা হচ্ছে, তখন তার ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হতে পারে। আচ্ছা, তো এটা ট্রিটমেন্ট কি কোনো রকম কোনো অপারেশন, সার্জারি, নাকি মেডিসিনে ঠিকঠাক হয়ে যায়? যদি অ্যালার্জিটা বলেন, অ্যালার্জি তো আপনি সার্জারি করাতে পারেন, রেকমেন্ডও করা সার্জারি, কিন্তু যদি অ্যালার্জির যে সোর্সটা সেটাকে যদি আমরা ট্রিট না করি, তাহলে তো আবার জিনিসটা ফেরত চলে আসবে, কারণ যেটার জন্য প্রবলেম হচ্ছে সেটাকে আমাদেরকে আগে ট্রিট করতে হবে। এই সব কেসেই অ্যালার্জি ইমিউনোথেরাপি যেটা বললাম, ওটা তো অ্যাকচুয়ালি সোর্সকে ট্রিট করার বিরুদ্ধে কাজ করে, তখন সেই সব কেসে অ্যালং উইথ সার্জারি অ্যালার্জি ইমিউনোথেরাপি দিলে ভালো কাজ করে। আর অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যেটা, এটা হচ্ছে মেন হচ্ছে ওয়েট লস, যদি রেসপিরেটরি মাসেলে কিছুটা এক্সারসাইজ করা যায় সেটা। আর তাছাড়া হচ্ছে সিপ্যাপ বলে একটা থেরাপি থাকে, মানে দেখবেন হয়তো আইসিইউতে অনেক পেশেন্টে যাদের শ্বাস নিতে কষ্ট হয়, একটা মেশিন দিয়ে বাইরে থেকে একটা মুখের উপর একটা মাস্ক এখানে দিয়ে দেওয়া হয়, সেই মেশিনটা একটা বাইরে থেকে হাওয়া দেয়, সেই হাওয়াটার জন্য একটা প্রেশার প্রডিউস হয়, সেই প্রেশারে হচ্ছে শ্বাসনালীটা খোলা থাকে এবং হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হয়। এখানেও সিমিলারলি এটাকে বলে হচ্ছে সিপ্যাপ, কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এইটা দিয়ে রাখলে কি হয়, রাত্রিবেলা যখন বা দিনের বেলা যখনই পেশেন্ট ঘুমোচ্ছে, তখন তার যে রেসপিরেটরি সিস্টেম, মানে যে শ্বাসনালীটা যে বন্ধ হয়ে যাচ্ছে, কোল্যাপস হয়ে যাচ্ছে, সেইটাকে আটকানোর জন্য এই পজিটিভ প্রেশার দিয়ে রাখলে কি হচ্ছে, এটা খোলা থাকছে, তাহলে যে বারবার করে যে অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া, ঘুম থেকে ওঠার এই যে প্রবলেমগুলো, সেগুলো আর হচ্ছে না। বাট এগুলো সবই হচ্ছে সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট। যেই আপনি সিপ্যাপ থেরাপি বন্ধ করে দেবেন, ওই সঙ্গে সঙ্গে কিন্তু আবার সমস্যা ফেরত চলে আসতে পারে। তো তাই জন্য ওয়েট লস এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। আর এখন আরও একটা নতুন ড্রাগ বেরিয়েছে, তাকে বলা হচ্ছে টিরজেপ্যাটাইড। এটা নিয়ে প্রচণ্ড দেখবেন যে ডায়াবেটিসের সেগমেন্টে প্রচণ্ড বেশি একটা মানে ক্রেজ চলছে, কারণ এটা হচ্ছে ওয়েট লসেও সাপোর্ট করে, আর শুধু ওয়েট লস বলে না, এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতেও এটা বেনিফিশিয়াল। আচ্ছা, এবার সেটা ইন্ডিয়াতে ফুললি ফাংশনাল হতে আর আসতে একটু টাইম লাগবে। এই টিরজেপ্যাটাইড আর এই সিপ্যাপ আর ওয়েট লস, এটা ছাড়া আরও কিছু আছে থেরাপি, যেমন ধরুন যাদের কম সমস্যা, তো কি হয়, যাদের ধরুন আমাদের যেই থুতনি মানে ম্যান্ডিবল, এই ম্যান্ডিবলটা কিছু জন একটু পেছনের দিকে থাকে, তাতে কি হয় যে জিভের থাকার মানে টাঙের স্পেসেরটা অভাব হয়ে যায়, এবং সেই জন্য আর কি সমস্যা হয়। তো তাদের যে ম্যান্ডিবুলার অ্যাডভান্সমেন্ট ডিভাইস, মানে কোনো একটা জিনিস দিলাম, দিয়ে আমার এটাকে থুতনিটাকে সামনের দিকে টেনে রাখলো যাতে টাংটা পেছনে উল্টোতে না পারে, তখন হচ্ছে মাইল্ড কেসেসে কাজ হতে পারে। আদারওয়াইজ
কিছু কিছু ক্ষেত্রে যাদের ধরুন সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া আছে, মানে ধরুন হার্ট ফেলিয়ার আছে, হার্ট কাজ করছে না, সেই হার্টের প্রবলেমের জন্য ব্রেনে অক্সিজেন ঠিকঠাক পৌঁছচ্ছে না, সেখান থেকে একটা মিসম্যাচের জন্য এই শ্বাস নেওয়ার সমস্যাটা হচ্ছে। এরকম কিছু কেসে হচ্ছে হাইপোগ্লসাল নার্ভ স্টিমুলেশন, মানে জিভকে যে নার্ভটা সাপ্লাই দেয় সেই নার্ভটাকে ডাইরেক্টলি স্টিমুলেট করে রাখা। এরকম আরও অনেক থেরাপি আছে, কিন্তু বেস্ট হচ্ছে যে যদি অবস্ট্রাকটিভটা শুধু আমরা বলি, মানে যেটাতে জিভ উল্টে যাচ্ছে, শ্বাসনালী কোল্যাপস হয়ে যাওয়ার জন্য ওই ওয়েট লস, সিপ্যাপ আর যেটা বললাম ড্রাগ বেরিয়েছে টিরজেপেটাইড। আপাতত এটুকুই। এতটা শুনে আমার এটাই মনে হলো যে এত মনে রাখেন কি করে। ম্যাডাম একটা কথা মাথায় এলো যে এই নাক ডাকার ক্ষেত্রে যে এই হার্ট অ্যাটাক, এটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু কোনো কোনো পেশেন্টে দেখা যায় যে তারা এই যে দিনের বেলায় ঝিমুনি বললেন না, ওটা থেকে যে অনেকে দেখি যে মেট্রোতে, ট্রেনে বা কোথাও একটু জায়গা পেলে সেখানে বসে বসেই ঘুমিয়ে পড়ছে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ছে, মানে এটাও কি কোনো একটা এই ধরনের রোগেরই সিমটম? একদম, সেই পেশেন্টের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে। এছাড়াও হচ্ছে নার্কোলেপসি বলে আরেকটা রোগ আছে, যেখানে পেশেন্ট যেখানেই থাকবে সেখানেই হচ্ছে মানে ইমিডিয়েটলি প্রায় ঘুমিয়ে পড়তে পারে। অনেক সময় হয় দেখবেন পেশেন্টরা বলছে যে হঠাৎ করে বডির যে আমি যে দাঁড়িয়ে আছি সেই যে দাঁড়ানো যে ক্যাপাসিটি হঠাৎ করে চলে গেল, পেশেন্ট হঠাৎ করে পড়ে গেল, এরকমও হতে পারে। এটাকে বলা হচ্ছে নার্কোলেপসি, টাইপ 1 নার্কোলেপসি। তো এই সব পেশেন্টদের আর কি একটা স্লিপ স্টাডি বলে একটা হয়, যেটাতে হচ্ছে ঘুমের আর কি একটা স্টাডি, একটা পেশেন্টকে একটা স্লিপ ল্যাবে নিয়ে গিয়ে বা যদি সেটা সম্ভব নয় তার নিজের বাড়িতেই ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে ওভারনাইট মনিটর করা যে তার যে শ্বাসনালী আছে সেটা কি রাতে কোল্যাপস করছে কিনা, অক্সিজেন কতটা ড্রপ করছে, আর তার মুভমেন্ট কীরকম থাকছে, মুভমেন্টটা চেঞ্জ হলে তার স্যাচুরেশন যেটা আছে সেটা ঠিক থাকছে কিনা, দিয়ে বিভিন্ন রকম ইন্ডিসেস আছে, যেমন ধরুন অ্যাপনিয়া, হাইপোঅ্যাপনিয়া ইন্ডেক্স, অক্সিজেন ডিস্যাচুরেশন ইন্ডেক্স, এগুলো প্লাস হচ্ছে মাল্টিপল স্লিপ লেটেন্সি টেস্ট বলে একটা জিনিস হয়, যেটা নার্কোলেপসির জন্য আমরা করতে পারি। তো এরকম অনেকগুলোই আছে। আর এটাকে বলা, যেটা আপনি বললেন সিমটম, এটা হচ্ছে এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস, এটা কজ অনেক কিছুই হতে পারে। তো পেশেন্টকে অবশ্যই এটা ইভ্যালুয়েট করে নেওয়াটা খুব জরুরি, মারাত্মক হতে পারে। একদম, নালে পেশেন্ট হয়তো খেয়াল করে না, বলে যে হ্যাঁ আমার তো দিনের বেলা ঘুম পায়, হ্যাঁ আমি তো রাতে নাক ডাকি, তো জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি খুব সিরিয়াস, কারণ এটা থেকেই আলটিমেটলি সুগার, প্রেশার, হার্ট অ্যাটাক, যেটা সাডেন হার্ট অ্যাটাক, এমনকি স্ট্রোক আর ডিপ্রেশন, অ্যাংজাইটি সব কিছু হতে পারে। তাহলে বুঝলেন তো, এতদিন যারা এটাকে অবহেলা করতেন যে ও রাত্রে ঘুম হয়নি তো তাই একটু দিনে ঝিমোচ্ছি, বিষয়টা কিন্তু এতটাও হালকাভাবে নেওয়া নয়। আচ্ছা, আরেকটা বিষয় এলো এই শীতকালে কনস্টিপেশনের সঙ্গে এই শীতকাল, এটার কি কোনো যোগাযোগ আছে? হ্যাঁ অবশ্যই, শীতকালে একটা আমাদের টেন্ডেন্সি থাকে আমরা একটু জলটা কম খাই, ঠান্ডা লাগে, তো ঠান্ডা লাগে, জল তেষ্টাও কম পাই, ওভারঅল মিলিয়ে কম হয়। আর সেকেন্ড হচ্ছে আমাদের মোবিলিটিও কমে যায়, মানে আমরা একটু হাঁটা চলাটা কম করি, যেটা হয়তো বসে থাকতে ভালোবাসি, যেটা হয়তো আগে আমরা একটু এক্সারসাইজ করতে বেরোতাম, জগিং করতাম, সেটাও কমে যায়। তো সেইগুলো ফ্যাক্টরের জন্য ওভারঅল আমাদের যে পেটে যে ইন্টেস্টাইন অর্থাৎ গাট, তার যে নড়াচড়া অর্থাৎ মোবিলিটি, সেটা হচ্ছে কমে যায় এবং সেটা থেকেই কনস্টিপেশন শুরু হয়ে যায়। তাহলে একটু জলটা বেশি খেতে হবে, হাঁটা চলা করতে হবে, হ্যাঁ, না হলে আবার শীতকালে আরো একটু মানে এতগুলো রোগের সঙ্গে এটাও আবার শুরু হয়ে যায়। আর অবশ্যই ফাইবার জাতীয় জিনিস খেতে হবে, নাহলে কিন্তু সেটাতেও কনস্টিপেশন আসতে পারে।